হ্যালো গিভার্স, আমি মশিউর রহমান। মশিউর রহমান চ্যানেলে স্বাগতম। আজকের টপিক হচ্ছে ড্রাগন ফল খাওয়ার উপকারিতা ও পুষ্টিগুণ। ড্রাগন মূলত বিদেশি ফল হলেও ড্রাগন ফলে সতেজ করা স্বাদ ও পুষ্টিগুণের জন্য বাংলাদেশে এখন এই ফল চাষ হচ্ছে। আর পুষ্টিগুণ কমলা বা গাজরের চাইতে বেশি। ড্রাগনে রয়েছে অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতা। চলুন তাহলে আবার জেনে নেওয়া যাক ড্রাগন ফলের পুষ্টিগুণ ও উপকারিতা সম্পর্কে। প্রতি 100 গ্রাম ড্রাগন ফলের সাদা বা লাল অংশে 21 মিলিগ্রাম ভিটামিন সি পাওয়া যায়, যা দৈনিক ভিটামিন সি এর চাহিদা 34% পূরণ করতে সক্ষম। 100 গ্রাম ড্রাগন ফলে যে পরিমাণ ভিটামিন সি পাওয়া যায় তা একটি কমলা সমান বা 3টি গাজরের চেয়ে বেশি ভিটামিন সি সরবরাহ করতে সক্ষম। প্রতি 100 গ্রাম ড্রাগন ফলে 0.04 মিলিগ্রাম ভিটামিন বি1, 0.05 মিলিগ্রাম ভিটামিন বি2, 0.016 মিলিগ্রাম ভিটামিন বি3 এবং 20.05 মিলিগ্রাম ভিটামিন সি পাওয়া যায়। ড্রাগন ফল আয়রনের ভালো উৎস। 100 গ্রাম ড্রাগন ফলে 1.9 মিলিগ্রাম আয়রন থাকে। এছাড়া এতে ক্যালসিয়াম থাকে 8.5 মিলিগ্রাম এবং ফসফরাস থাকে 22.5 মিলিগ্রাম। এছাড়া ড্রাগন ফল বয়সের ছাপ দূর করে ত্বকের দ্রুত রাখতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট দরকার হয় শরীরে। এগুলো ক্যান্সারের সঙ্গেও লড়াই করে। ভিটামিন সি এর উপস্থিতির কারণে ড্রাগন ফলকে অ্যান্টিঅক্সিডেন্টের বড় উৎস মনে করা হয়। এছাড়া ড্রাগন ফল ক্যান্সার প্রতিরোধ করতে সক্ষম। 2011 সালের এশিয়া প্যাসিফিক জার্নাল অফ ক্যান্সার প্রিভেনশনের প্রকাশিত গবেষণায় বলা হয়, প্রতিদিন পর্যাপ্ত পরিমাণের নাইকোপ্যান নামক পুষ্টির উপাদান গ্রহণ না করলে স্তন ক্যান্সারের ঝুঁকি বাড়ে। এছাড়া ড্রাগনে রয়েছে ক্যারোটিন, যা শরীরে থাকা টিউমার ধ্বংস করতে পারে। তো গিভার্স, ভিডিওটি যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।